এখন থেকে আর আমাদের মা বোনদের কোনো কষ্ট হবে না। যত বড় মাছ হোক নাই কেন, খুব দ্রুত খুব সহজেই মিশিংয়ের মাধ্যমে আঁশ ছাড়িয়ে নেওয়া যাবে। কি অদ্ভুত বিজ্ঞানের এই প্রযুক্তি! আমাদের বিশ্ব প্রযুক্তি কতটা এগিয়ে আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখতে বোঝা যায়। খুব সহজে কিভাবে মাছ কেটে নিচ্ছে, এত দ্রুত সময়ের মধ্যে এত দ্রুত কিভাবে পরিষ্কার করে নিচ্ছে এই মাছগুলো। আপনার যদি হাতে একদম সময় কম থাকে এবং খুব দ্রুত সময় যদি এরকম কাজ করে নিতে পারেন, তাহলে এরকম একটা মেশিন আপনার দরকার।